হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এখানে অনেকগুলো টয়েস আমি খুলে রেখেছি। তোমাদেরকে আজ আমি এই টয়েসগুলো সেট আপ করে দেখাবো। তা প্রথমে দেখো, যেই টয়েসটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি ড্রোন। অনেক সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটি আজ আমি সেট আপ করবো এবং তোমাদেরকে দেখাবো। দেখো, এটি হচ্ছে ড্রোনের সেকেন্ড পার্ট, হোয়াইট কালার। এটি হচ্ছে ফার্স্ট পার্ট। দেখো কিভাবে আমি এটি সেট আপ করছি, দেখো। ইয়েস, এখন আমি এই থার্ড পার্টটি লাগাবো। দেখো এখানে অনেকগুলো স্ক্রু রয়েছে। ইয়েস, ইয়েস, এই দেখো। ইয়েস, এই পার্টটি লেগে গিয়েছে। এখন আমি স্ক্রু দিয়ে এই পার্টটি টাইট করে নেব। দেখো, অনেক সুন্দর একটি ড্রন হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, এখন আমি যেই পার্টটি নিব, যেই টয়েসটি নিব, সেটি হচ্ছে দেখো একটি আর্মি জিপ। দেখো, এটি হচ্ছে ফার্স্ট পার্ট এবং এটি হচ্ছে সেকেন্ড পার্ট। দেখো এখানে অনেকগুলো স্ক্রু রয়েছে। ইয়েস, দেখো। ইয়েস, আমরা এটিকে এখন সেট আপ করছি। দেখো কিভাবে সেট আপ করছি। ইয়েস, তো হয়ে গেল আমাদের আর্মি জিপ। ইয়েস, নাইস। ইয়েস, চলো এটি আমরা রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমি যেই টয়টি রিপ্লেস করব, দেখো এটি হচ্ছে একটি রেড কালার। অনেক সুন্দর একটি কার, অনেক সুন্দর একটি মিনি বাস। দেখো, দেখো এটি হচ্ছে ফার্স্ট পার্ট, এটি হচ্ছে সেকেন্ড পার্ট। তো ফ্রেন্ডস, চলো এটি আমরা সেট আপ করি। নো, এটি হয়নি, এটি অপোজিট। ইয়েস, এবার হয়েছে। চলো এটি আমরা এখন একটু টাইট করে নিচ্ছি। ইয়েস, এই পার্টটি এখন টাইট করে নিচ্ছি। ইয়েস, নাইস কালার। দেখো, নাইস, কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এটিও রেখে দিচ্ছি। ফ্রেন্ডস, এখন আমি যে টয়টি নিব সেটি হচ্ছে, দেখো অনেক সুন্দর একটি কার, মোমেন্টাম 2। দেখো এটি হচ্ছে সেকেন্ড পার্ট, এখানে অনেকগুলো স্ক্রু রয়েছে। দেখো, তো ফ্রেন্ডস চলো আমরা এটিকে সেট আপ করি। ইয়েস, ইয়েস, ইয়েস। দেখো স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি আমি। এখন আমি টাইট করে দিচ্ছি।
নো, এটি ভালো করে লাগেনি। আরও একটু সুন্দর করে লাগাচ্ছি আমি। ইয়েস। দেখো এবার হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটি কার। চলো এটি আমরা রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমি যেই টয়টি নিব সেটি হচ্ছে, দেখো অনেক সুন্দর একটি আইসক্রিম কার। ইয়েস, দেখো এই কারটি এখন আমি, এটি সেকেন্ড পার্ট। দেখো এখানে স্ক্রু রয়েছে। ইয়েস, এটি আমি এখন সেট আপ করবো। তো হয়নি ফ্রেন্ডস, আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার ইয়েস, এবার হয়েছে। ইয়েস, না এখনো হয়নি। ইয়েস, এবার হয়েছে ফ্রেন্ডস। ইয়েস, এবার আমি স্ক্রুগুলো দিয়ে এটাকে টাইট করে নিচ্ছি। ইয়েস, দেখো ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা আইসক্রিম কার কমপ্লিট হয়ে গেল। দেখো, তো ফ্রেন্ডস এটাও রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমি যে টয়টি নিব সেটি হচ্ছে, দেখো একটি পুলিশ লরি। দেখো এটি হচ্ছে অনেক, ইয়েস, দেখো এটি হচ্ছে পুলিশ লরির মাথা, হেড, ফার্স্ট পার্ট। আমি এখন ফার্স্ট পার্ট লাগিয়ে নিব। দেখো কিভাবে লাগাচ্ছি। ইয়েস, ফার্স্ট পার্ট আমার কমপ্লিট হয়ে গেল। দেখো, দেখো ওই সাইডে, এই সাইডে একটি স্ক্রু রয়েছে। ইয়েস, এই স্ক্রুটো আমি, ইয়েস, আমি এখন এটিকে টাইট করে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস, ইয়েস, এখন আমি এই পার্টটি লাগিয়ে নিব। এখন আমি এই পার্টটি লাগাচ্ছি। দেখো, এখন ওই সাইডে আমি স্ক্রু দিয়ে এটাকে টাইট করে নিচ্ছি। ইয়েস, দেখো, দেখো হয়ে গেল। এখন আমি এই পার্টটি লাগিয়ে নিচ্ছি। ও ইয়েস, দেখো অনেক সুন্দর একটি পুলিশ লরি কমপ্লিট হয়ে গেল। দেখো, অনেক সুন্দর একটি পুলিশ লরি। এটিও রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখো এটি হচ্ছে একটি বুলডোজার। এটি হচ্ছে বুলডোজারের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, এটি হচ্ছে থার্ড পার্ট। তো ফ্রেন্ডস, দেখো আমি কিভাবে লাগাচ্ছি। তো প্রথমে ফ্রেন্ডস এই পার্টটি লাগিয়ে নিব। ইয়েস, ইয়েস, দেখো স্ক্রু। ইয়েস, এখন স্ক্রু দিয়ে আমি এটাকে টাইট করে নিচ্ছি। ইয়েস, ও ইয়েস, দেখো অনেক সুন্দর হয়ে গিয়েছে। তো এখন আমি এই পার্টটি লাগিয়ে নিব। দেখো এই পার্টটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এটি হচ্ছে হুইল।
ইয়েস, দেখো এই পার্টটিও আমি লাগিয়ে নিলাম। এটি আমি সেট আপ করছি। আমার মনে হয় ভুল হয়েছে। ফ্রেন্ডস, আমার একটু ভুল হয়েছে। এবার আমি লাগিয়ে নিচ্ছি আবার। এবার হয়নি, এবার হচ্ছে না। ইয়েস ফ্রেন্ডস, এবার হয়েছে। এবার আমি স্ক্রুগুলো দিয়ে এটিকে টাইট করে নিচ্ছি। ইয়েস, দেখো ফ্রেন্ডস, কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো অনেক সুন্দর একটি বুলডোজার। ইয়েস, তো ফ্রেন্ডস দেখো আজ আমি অনেকগুলো টয়েস রিপ্লেস করেছি এবং সেট আপ করেছি। দেখো, তো ফ্রেন্ডস আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও তোমরা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্টস করবে। আজ আমি আমার ভিডিও এখানেই রাখবো। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।